আসসালামু আলাইকুম। পাঁচমাশালি ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আপনাদের করে দেখাবো পাঙ্গাস মাছ ভুনা। আর পাঙ্গাস মাছ ভুনা রেসিপিটি কিন্তু দেখতে অসাধারণ এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছিল। তো বন্ধুরা চলুন দেখে আসি। অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।